বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা K98 মেকানিক্যাল কিবোর্ডটি কিনতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। K98 যাদের বাজেট 2000 থেকে 2200 টাকার মতো, তারা K98 কিনতে পারেন। K98 মেকানিক্যাল কিবোর্ডটি অনেক সুন্দর, গেমিং কাজে অনেক সুন্দরভাবে কাজ করে। তো কিবোর্ডটি আমি আপনাদের মধ্যে খুলে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন বন্ধুরা। কিবোর্ডের মধ্যে আপনারা বাড়তি কয়েকটা কি পাবেন। পাবেন একটি উঠানোর চামচ, ডেসক্রিপশন। মেকানিক্যাল K98 কিবোর্ডটি কয়েকটা কালারের হয়ে থাকে। তো আমার কাছে যে কালারটা আসছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার সাথে থাকছে যে সি টাইপ কেবল, এক পাশে সি টাইপ আর এক পাশে ইউএসবি। আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমরা কিবোর্ডটি কানেক্ট দিলাম ল্যাপটপের সাথে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর দেখাবে, বিভিন্ন ডিজাইন হয়ে যাবে। এটা আপনারা বিভিন্ন শব্দ কিন্তু অনেক সুন্দর, কাজ করতে গেলে অনেক শব্দগুলো অনেক সুন্দরভাবে ভালো লাগে। তো এটা এই বিভিন্ন ডিজাইন করতে কালার বিভিন্ন ডিজাইন হবে, আবার কালার আপনারা ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন, ফাংশন দিয়ে চেঞ্জ করতে পারবেন। ইচ্ছা করলে আপনারা লাইট বন্ধ রাখতে পারবেন, বিভিন্ন ডিজাইনও করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বন্ধ হয়ে গেল বন্ধুরা। এতে আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবেন। আর এর পাশে থাকতেছে ডাবল স্ট্যান্ড, ল্যাপটপে ইচ্ছা করলে আপনি সুন্দরভাবে রাখতে পারবেন। আর এর পাশে থাকতেছে কেবল রাখার দু জায়গায় সুন্দরভাবে কেবল রাখার জন্য সুন্দরভাবে পাবে আপনারা। তো বন্ধুরা, যাদের বাজেট 2000 থেকে 2200 টাকা অর্থাৎ 2200 টাকার মতো, তাদের জন্য K98 গেমিং মেকানিক্যাল কিবোর্ডটি অনেক সুন্দর। তারা অনায়াসে কিনতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটি আপনারা চাইলে আমাদের দোকান থেকে নিতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে টাঙ্গাইল ক্যাপসুল মার্কেট, 2য় তলা, নেক্সট কম্পিউটার। যারা টাঙ্গাইল এবং টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা দূর দূরান্তে আছেন তারা সারা দেশ থেকে যে কোনো স্টোর থেকে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।